এখন যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে গেজ ম্যানিফোল্ড, অর্থাৎ আমাদের যে আরএসসি সেক্টরে প্রেসার গেজ মিটার ব্যবহার করা হয়, এটা যদি যান্ত্রিক ত্রুটি হয়ে যায় সেটা কিভাবে আপনি মেরামত করবেন। তো যান্ত্রিক ত্রুটিটা কি, ধরেন এই যে মিটারটা এই নর্মাল অবস্থায় আপনার থাকবে জিরোতে, নর্মাল অবস্থায় থাকবে জিরোতে, কিন্তু এখন দেখা গেল কোনোটা মিটার আছে আপনার জিরোর নিচে, কোনোটা আছে আবার কি 10-এ 20-এ। এইটাকে কিভাবে আপনি জিরোতে নিয়ে আসবেন। যদি জিরোতে না থাকে তাহলে অ্যাকচুয়াল তো আমরা পাবো না। ধরেন যে 10-এ আছে, এখন যদি আমি 50 প্রেসার দিই তাহলে কি 50 প্রেসার হইল না, ওই 10 কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে না। এখন এইটাকে কিভাবে ত্রুটিটা আপনি মেরামত করবেন, এই ত্রুটিটা কিভাবে মেরামত করবেন এটাই আমি দেখাবো। তো এখানে নিয়ে আসেন। তো দেখেন এই যে এই মিটার আছে, এই মিটারগুলো ব্যবহার করতে করতে এমন হয়ে যায় যে যে আপনার হয় কাটা কি জিরোর উপরে চলে যায় অনেক সময়, আবার কি কিছু কিছু সময় জিরো নিচে চলে আসে, হ্যাঁ, ত্রুটির কারণে। এটা যেমন দেখেন জিরোর নিচে আছে, তাহলে আমাকে এটার যখন আমরা রেফ্রিজারেটরে হিমায়ক চার্জিং করব, এটার ভ্যাকুয়াম মাপাটা কি একটু কষ্টকর হয়ে যাবে না, বা হিমায়ক চার্জিং। আর এটা দেখেন এই যে এই মিটারটা দেখেন, এই যে হাই প্রেসার গ্যাস যেটা হিমায়ক চার্জিংয়ে ব্যবহার করা এসির, তো এটাতে দেখেন জিরোর অনেক উপরে, সেটা আপনি কিভাবে মেরামত করবেন। তো এটা কি ফার্স্ট অল আপনাকে এটা খুলতে হবে, হ্যাঁ, এই কাভারটা খুলতে হবে। খুলে আপনি এই যে এটা বিভিন্ন ধরনের থাকে, এটা আপনি খুলবেন এই ধরনের থাকলে এইভাবে থ্রেড দিয়ে খুলে ফেলবেন, উল্টা থ্রেড ঘুরাইলে হয়ে যাবে। তারপরে আপনি একটা ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার নেবেন। দেখেন এখানে একটা স্ক্রু আছে, এই যে দেখেন এখানে একটা স্ক্রু আছে, আরও কাছে নেন, দেখেন এই যে এখানে একটা কি স্ক্রু আছে না, দেখতে পাচ্ছেন, এখানে একটা ফ্ল্যাট স্ক্রু আছে। এই স্ক্রুটাকে আপনি মানে সামনে পিছনে ঘুরাইয়া কোথায় নিয়ে আসবেন, জিরোতে নিয়ে আসবেন, ঠিক আছে। আপনি যদি বায়ে ঘুরান তাহলে নিচে আসে, ডানে ঘুরাইলে উপরে যায়। তো আপনি সামনে পিছনে ঘুরাইয়া কি আপনি দেখবেন, ঠিক আছে। এই যে দেখেন আমি এটা যান্ত্রিক ত্রুটিটা মারতেছি, হ্যাঁ, এই যে দেখতেছেন আপনি হয়তো বা লক্ষ্য করছেন যে জিরোতে চলে আসছে। এই যে দেখেন এটা যান্ত্রিক ত্রুটি কি মারা হয়ে গেল, জিরোতে চলে আসলো, ঠিক আছে। তাহলে এটা আমার সলভ হয়ে গেল। এটা আপনি সুন্দর করে তখন লাগাই দিবেন, হ্যাঁ। এই হইল বিষয়। আর এই মিটারে দেখেন, হ্যাঁ, এই মিটারটা হচ্ছে যে এটাকে বলা হয় ডাবল গেজ ম্যানিফোল্ড, এটাকে বলা হয় ডাবল গেজ ম্যানিফোল্ড। এটাকে আমরা কাজের সুবিধার জন্য বলি হাই প্রেসার গ্যাস, এটাকে বলি লো প্রেসার গ্যাস, বা এটাকে বলা হয় কম্পাউন্ড গ্যাস। মানে যে মিটারে কি থাকে, মানে জিরোর নিচেও প্রেসার মাপা যায়, আবার কি জিরোর উপরেও মাপা যায়, সেটাকে বলা হয় কম্পাউন্ড গ্যাস, ঠিক আছে। এই যে এই স্ক্রুটা আছে, সেম এই স্ক্রুটাকে আপনি কি বাইরে ঘুরাইলে উপরে উঠবে। এই যে দেখেন একটু জিরোর উপরে চলে গেল, এই যে একদম ঠিক জিরো বরাবর চলে আসলো। তাহলে এটা যান্ত্রিক ত্রুটি হয়ে সলভ হয়ে গেল। তাহলে আমাদের কি কাজ করার সুবিধা হবে, বা আমরা সঠিকভাবে কাজটা সম্পন্ন করতে পারবো। তখন এটা লাগাই দিবেন। এই হইল মিটারের যান্ত্রিক ত্রুটির বিষয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন থেকে আপনাদের গেজ ম্যানিফোল্ড অর্থাৎ প্রেসার গেজ মিটারের যান্ত্রিক ত্রুটি আপনারা সলভ করতে পারবেন। তো এই পর্যন্তই, থ্যাংক ইউ ফর ওয়াচিং।